সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ 31শে মে 2021 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে পাবনা মৃত্তিকা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এইখান থেকে ষাঁড় গরু বিক্রি করা হয়। তো পূর্বের ন্যায় আবারও বেশ কিছু নতুন ষাঁড় গরু উনি সংগ্রহ করছে, আর আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই আপনাদের দেখাবো। আর এর আগের একটা পর্বে কিন্তু উনি এক দরে গরুগুলো বিক্রি করছে, তো আজকের পর্বেও সেই এক দরেই থাকছে। তো আপনারা যারা গরু কিনতে চান চাইলে এইখান থেকে এক দামে গরুগুলো কিনতে পারবেন। তো আমাদের আজকের পর্বে এই ফার্মের যে গরুগুলো আছে সেগুলোই আপনাদের দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে, আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সবার সুপরিচিত কাদের কাকা, কেমন আছেন? এই তো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার কি নতুন গরু কালেকশন করছেন? হ্যাঁ, নতুন গরু আসছে সব আবার। তো আগের একটা পর্বে তো চমক দিয়েছিলেন যে এক দামে গরু বিক্রি, তো এবারও কি সেই এক দামে গরু বিক্রি হ্যাঁ, থাকছে? সব এখনো বলছি তো কুরবানি পর্যন্ত একদমে সেল হবে। এই যে পরিকল্পনা, এটা কোত্থেকে আপনার মাথায় আসলো? কোন সিদ্ধান্ত থেকে এরকম একটা সিদ্ধান্ত নিলেন আপনি? আচ্ছা, এটা সিদ্ধান্ত নেওয়ার কারণ হচ্ছে আমি সরজমিনে স্বচক্ষে যেটা দেখছি, হ্যাঁ, আমাদের অঞ্চলে বা বিভিন্ন জায়গাতে গরু সব অনলাইনে আমরা যেভাবে গরুগুলো বিক্রি করি, এটা তো পুরোটাই ট্রাস্টের উপরে, বিশ্বাসের উপর করতে হয়। এইখানে তো বিশ্বাস অবিশ্বাস দুটোই হয়, খালি যে অবিশ্বাস হয় তা না, অবিশ্বাস দুটোই হয়। হওয়ার কারণে বিভিন্ন লোকজন বিভিন্নভাবে গাভী গরু থেকে শুরু করে ষাঁড় গরুর তো আর অন্য কোনো সমস্যা নাই, মাংস প্লাস দামের বিষয়ে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো সার্বিক দিক বিচার বিশ্লেষণ করে দেখলাম পাবনার বিরুদ্ধে যে একটা দুর্নম্বা যে বিরূপ মনোভাব আছে, যদি এটা চলতে থাকে এটাতেও এরকম ধ্বংস চলে আসবে। আবার কি আছে, যে দামে গরু কিনবো কিনা দামে বলার প্রয়োজন নাই, ইসলামিক শরিয়া ভিত্তিক আমার যেটা রাখার প্রয়োজন সেইটা রেখে আমি বিজনেস করব। যতটুকু রাখলে ব্যবসাটা হালাল হবে, হালাল থাকে সেটা রেখে আমি বিজনেস করব, এবং বিজনেস প্রসারতা আমি কন্টিনিউ চাই। যেটা যে মানুষ আমার উপরে যে আস্থা বা বিশ্বাস আছে সেই বিশ্বাসের জন্য কখনো অমর্যাদা না হয়। কারণ আমি একটা জিনিস মাথায় রাখছি যে আমি বাংলাদেশের যে মার্কেট থেকে, খামার থেকে হোক, কোনো বাড়ি থেকে হোক, কোনো হাট থেকে হোক, যদি আমি সঠিক ন্যায্য দামে যদি বাজার অনুযায়ী গরু কিনে নিয়ে এসে 2-4-5 হাজার টাকা লাভ যদি আমি রেখে যদি গরু বিক্রি করি, সরজমিনে এসেও যে প্রফিটটা হবে, না এসেও সে প্রফিটটা হবে। গরু যাওয়ার পরে গরু যাওয়ার পরে যেন সবাই যেন খুশি থাকে, যেমন যতগুলো গরু দিয়েছি কেউ আমাকে কমপ্লেন করতে পারেনি, কারণ আমি ন্যায্য রেট দিয়ে দিছি, ন্যায্য রেটে আমি গরু সেল করছি। এই সেক্টরে যেন সিন্ডিকেট না হয়, এই কারণে আপনি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন। অনেকেই কিনা দাম বলা, এটা যে এই জিনিসটা ইসলামিক ব্যবসার যে কিছু কিছু নিয়ম আছে, রুলস আছে, এটা বলে বিজনেস করার কোনো বিধান নেই। বিধান আমি যেটা না রাখলে না সেটা রেখে আমি রেটটা করে দিচ্ছি, এবং কোর্টবাড়ি পর্যন্ত এটাই বলবৎ থাকবে এবং সেভাবেই চলবে। আমার কথা, আমি বাঁচবো, আর আদার 10টা খামারি আছে তারাও বাঁচবে, এবং কেউ যে আমার ব্যবসার প্রসারতাও বাড়বে, ওদের ব্যবসার প্রসারতাও বাড়বে। এর মাঝখানে আমার অঞ্চল বা এলাকায় যারা হয়তো অনেকেই, এক কথা আমার এখানে ধরনের কর্মসংস্থানের একটা ব্যবস্থা থাকে, 5 জন মানুষের কর্মসংস্থান হয়, সুচিন্তা রাখতে হবে, এটাই আর কি। আচ্ছা, আর সকালে আসার পর আপনার সাথে কথার প্রসঙ্গে একটু পরামর্শ করলাম, সেই জিনিসটা একটু দর্শকদের সামনে আমরা উপস্থাপন করি। যে আপনি বলতেছিলেন যে বর্তমানে তো করোনাকালীন সময় চলছে, অধিকাংশ লোকই বেকার হয়ে বসে আছে। এটা ছোট থেকে বড় সব ধরনের লোকই, এখানে অনেকে চাকরি ছেড়ে এসেও বেকার হয়ে আছে, আপনার পরিচিত মহলের অনেকে আছে, অনেক ছোট ভাই বড় ভাই সবার পরিবারে কিন্তু কম বেশি এরকম লোক আছে, বন্ধু মহলে এরকম লোক আছে। তো তাদের নিয়ে আমরা কিছু করতে চাচ্ছিলাম, এই বিষয়ে একটু কথা হচ্ছিল। তো আপনি এখানে একটা পরিকল্পনা দিলেন যে ই কমার্স অনলাইন ভিত্তিক যদি কোনো বিজনেস তাদের দিয়ে করানো যায়, তো সেই পরিকল্পনাটাও দর্শকদের একটু আপনি ক্লিয়ার করবেন। আচ্ছা, এই উদ্যোগটা নিছি মূলত বিগত যে 1-1.5 বছর যে করোনাকালীন সময় চলছে, নিজেদের ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে এলাকার ছোট ভাই বড় ভাই অনেকেই আসলে বেকার হয়ে বসে আছে। দেখা যাচ্ছে আশেপাশে সাংসারিক সমস্যা, ঝগড়া বিবাদ, আজ 5,000 অমুক দিন, 2,000 অমুক দিন, 5,000, এভাবে সবাইকে হেল্প করতে হচ্ছে। কিন্তু এরা মূলত বসে, যেহেতু এখন আমি একটা নিজে একটা প্ল্যান করলাম যে হয়তো এখন বর্তমান যেহেতু সব কিছুতেই করোনার কারণে অনলাইন মার্কেটে জিনিসটা চলে যাচ্ছে, তো এরা আমরা তো মোটামুটি একটা ধারায় চলে যাচ্ছে, আমাদের বিজনেস বা আপনিও চলে যাচ্ছেন,
তো সেই সার্বিক দৃষ্টিকোণ থেকে চিন্তাধারার মাথায় নিলাম এইটা যে এরা যে হয়তো 10টা-12টা ছেলে যারা আছে বসে আছে এদেরকে যদি কোনো একটা ধারাঘাড়া দাঁড় করায় দিতে পারি তাহলে ওরা বিজনেস করে খেলো। আর সেখানে হয়তো আমরা একটা তদারকি করলাম, এখানে আমাদের প্রফিট উদ্দেশ্য না, জাস্ট ওদেরকে সহায়তা করা, কর্মসংস্থান, মানব সেবা, ওদেরকে একটা কর্মসংস্থান দিয়ে সংসারটা বা একটু স্বাবলম্বী করা, এই টার্গেট নিয়ে একটা চিন্তা ভাবনা করছি। প্রাথমিক অবস্থাতে হয়তো অনলাইনে যে মূলত অনেকেই সেল করতেছে, অনেকেই হতেছে, আর আমরা টার্গেট নিয়েছি যেটা হচ্ছে একদম জেনুইনই যে প্রোডাক্টটা, আমার আপনার যে ভালোবাসার মানুষগুলো আছে একদম সঠিক যে পণ্য, একদম সঠিক গুণগত মানসম্মত জিনিস তাদের নিকট আমরা পৌঁছাই দিই। এখানে আপনি আছেন বা আরো 2-4 জন আছে, আপনাদের সহায়তা নিয়ে আপনি আছেন, মূলত আপনার দায়িত্ব বহন করেন, আমি তো ব্যস্ত থাকি, জাস্ট আমরা ডিরেকশন দেব। যেমন প্রথমে তো আমরা এই সপ্তাহে উদ্যোগ নিয়ে ফেলছি এবং কাজও শুরু করে ফেলছি, যেমন ঘিয়ের মার্কেটটা। এখন আমি হিসাব নিকাশ করে দেখলাম ঢাকাতে ঘি বিক্রি হচ্ছে কিছু কিছু জায়গায় 1400-1500 টাকা, আর এইখানে যদি আমি লিগেল ঘিটা তৈরি করি, লিটার ঘি তৈরি করে দেখাচ্ছে আমার 1050 থেকে বা 1080 টাকা রেট, টোটাল কস্টিং 1100 নিচেই থাকছে, 1100 নিচেই থাকতেছে। যদি সেই ক্ষেত্রে যদি আমরা 1200 টাকা সেল করে দিই, 100 টাকা লাভ, 100 টাকা প্রফিট থাকলো, 10টা সেল থাকলে দিনে যদি আপনার 20-30 কেজি ঘি সেল হলো, দেখা যাচ্ছে কি ওরা হয়তো 3000 টাকা পেলে, ওরা ভাগ বাটোয়ারা করে খেলে, ওরা ভাগ বাটোয়ারা খেলে, এখানে আমাদের কোনো প্রয়োজন নেই, জাস্ট হয়তো আমরা সহায়তা করলাম ওদেরকে। কিন্তু আবার এই সেক্টরে যেমন ধরেন গোখাদ্যর যে রেশনিংটা থাকে, যেমন নারিকেলের খোলটা কোথাও নাই, তিলের খোলটা, দুধের জন্য তিলের খোল বিখ্যাত, তিলের খোলটা মূলত আমাদের অঞ্চলটাই বিখ্যাত, বেশি পাওয়া যায়। তারপরে খাদ্যর যে সংমিশ্রণ যেটা আছে, এক কথা গো আইটেমের যেটা বাছুরের খাদ্য থেকে শুরু করে গাভী গরুর খাদ্য এবং সাইলেজ পর্যন্ত, এখানে ষাঁড় গরুর খাদ্য, সাইলেজটা আমরা আগে যাচ্ছি না কেন, এই মিক্সড যেটা আছে সাইলেজটা যাবো হয়তো ভুট্টার সিজনটা আসলে, চিন্তা ভাবনা করছি যদি এগুলো হয় তখন সুদূর প্রসারে পরিকল্পনা করব। কিন্তু এখান থেকে যেটা যাবে একদম ন্যায্য নিট রেটে, কোনো বস্তাতে 50-100-র উপরে কেউ লাভ করতে পারবে না, সেই দৃষ্টিকোণ মাথায় রেখে আমরা ওদেরকে সহায়তা করব বা আমরা ওদেরকে হেল্প করব। এখানে তো আমরা প্রফিটের চিন্তা থেকে এটা করতেছি না, আমরা করতেছি আমাদের ভালোবাসার মানুষগুলোকে আমরা এটা দিব, প্লাস আমাদের যে পরিচিত যারা আছে বেকার কর্মহীন তাদের একটা কর্মের সঙ্গে নিযুক্ত করব, তারা এইখান থেকে যেটাই আসুক তারা এটা ভাগ বন্টন করে নেবে। আর আমরা কি পাচ্ছি, আমাদের যে ভালোবাসার মানুষগুলো আছে তাদের নিকট সঠিক একটা পণ্য তুলে দিতে পারতেছি। তবে এই জায়গায় একটা জিনিস সবাই রাখবেন, এক বিন্দু পর্যন্ত কোনো ভেজাল মাল যাবে না এবং যেটা হবে নিখুঁত, সেটাই। তো প্রথমে আমাদের লিস্টেড যেগুলো আছে, প্রথমত আসছে আপনার ঘি, 1 নম্বরে আছে ঘি, অরিজিনাল খাঁটি গাওয়া ঘি, যারা নিতে চায় তারা যোগাযোগ করলে পাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ঢেকিতে ধানের গুঁড়া, ঢেকি ছাটা চাউল, ঢেকি ছাটা চাউল, ঢেকি ছাটা চাউল যেটাতে একেবারে ন্যাচারাল, আগে যে সময় সেই পূর্বে খাইছে, আমরা তো এখন মেশিনে যে চাউলের গায়ে যে আবরণটা থাকে, সেই আবরণটা ক্র্যাশিং এ সোটারে সাবান সোটাতে পরিষ্কার করে চাউলটা চকচক হয়। এটা না হয়ে সরাসরি ধান সিদ্ধ হবে পাতিলে, ধান সিদ্ধ হবে পাতিলে, পাতিলের ধান রোদ্রে শুকানো হবে মাটির উঠানে, একদম মাটির উঠানে সেদ্ধ করার পরে যে ঢেকি আছে গ্রামগঞ্জে, সেই ঢেকিতেই ধান ভানা হবে, ধান ভানা হওয়ার পরে ওই চাউলটা সেল হবে। যে আমরা কস্টিং দেখবো এটার কেমন খরচ হয়, কস্টিং রেখে সামান্য লাভ রেখে এটা আমরা সেল দিব, কারণ ঢেকে ছাটা চাউলে প্রচুর পরিমাণে প্রোটিন, গায়ে চাউলের মাথা গায়ে আবরণ থাকবে, সেটাই আমন চাউল থাকবে এবং 29 ধানের চাউল থাকবে। মিনিকেটটা আমরা করতে যাচ্ছি না, মিনিকেটটা করতে গেলে ধানটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আমন চাউলটা আর 29 ধানের চাউলটা, এটা ছিল দ্বিতীয়ত পাওয়া যাবে অরিজিনাল খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল, একদম ঘানি ভাঙা, যেহেতু গ্রাম্য অঞ্চল এখানে সরিষার প্রচুর আবাদ হয় এবং সরিষার মার্কেটটা এখানে ভালো, খাঁটি যে সরিষা আমরা একদম ডাইরেক্ট সরিষা কিনে একদম লাইভ সেগুলো ভাঙায় তারপরে সেই তেলটা আমরা সরবরাহ করব। চতুর্থ আমাদের এখানে আসতেছে, আমাদের অঞ্চল মিষ্টির জন্য বেশ প্রসিদ্ধ, তো আমাদের এখানে প্যারাটা আছে, কেউ চাইলে প্যারাটাও আমাদের থেকে নিতে পারবে। 4 নম্বরে আছে এটা। আর পঞ্চম গোখাদ্য, রেডি ফিড অথবা আপনার হচ্ছে দানাদার খাবারের মধ্যে যেগুলো উপকরণ থাকে সবগুলো উপকরণই আমাদের এইখান থেকে সার্ভিস দেওয়া হবে। আমরা অরিজিনাল যে খাদ্য, গোখাদ্যের যে রেশনটা থাকে, অরিজিনাল খাদ্য 10টা আইটেম একসাথে সমন্বয় করে ওইটা আমরা তৈরি করব, একদম ন্যাচারাল প্রাকৃতিক, কোনো ভেজাল থাকবে না ওখানে এবং সব হালিমাল থাকবে। আর সবগুলো কর্মকাণ্ডই আমাদের লাইভ থাকবে। এখন এখানে আছে হয়তো আমরা সময় পাচ্ছি না, প্রথমে দেখি হয়তো ওদেরকে হয়তো অনেকে ট্রাস্টেড নাম আসতে পারে, আমি আছি আপনি আছে, দুজনের সাথে কন্ট্যাক্ট করলে আমরা এগুলো, যেহেতু আমরা গরুর গাড়ি যাচ্ছে বিভিন্ন জায়গায়, এই চিন্তা মাথায় গরুর গাড়িতে আমরা একজন 10 খান মিলে পাঠিয়ে দিলাম, চিটাগাং গেল, চট্টগ্রামে গেল, যে কোনো জায়গায় এগুলো পৌঁছা দিলাম। আর যেগুলো ডেজার্ট আইটেম বললেন, এটা আপনার থেকে এগুলো কুরিয়ার সার্ভিস আছে, এগুলোতে আমরা যে চার্জটা যেটা আসে ওই চার্জটা দিয়ে আমরা দিই, 100-150 টাকা হয়তো চার্জ আসে দেশের বাইরে গেলে। এরকম একটা পরিকল্পনা আমরা করছি। তো আমাদের যারা আপনারা আশা করি যারা আমার অঞ্চলে বা যারা আছে, ছোট ভাই বড় ভাই বন্ধু বান্ধব বেকার সংস্থা, আপনারা এই প্রোডাক্টগুলো একটু নিয়ে
এদেরকে সহায়তা করবেন, যেন এর পাশাপাশি আরো 10 জনের এখানে কর্মসংস্থান হয়। এখানে আমাদের কোনো প্রফিটের প্রয়োজন নেই। তো এবার চলেন, আপনার যে একটা চিন্তা ভাবনা করছেন এক দরে গরু বিক্রি করবেন, সেই গরুগুলো এক এক করে দেখাই আর আপনি এগুলো সম্পর্কে আমাদের জানান। তার আগে দেখবো যে এখানে বেশ কিছু গরু আপনি একত্রিত করছেন। টোটাল কত একত্রিত করছেন আপনি? গরু এই সপ্তাহে আসছিল, অনেকগুলো বিক্রি হয়ে গেছে, কালকে চলে গেছে গরু। এখানে আছে 11টা একটা লট করা আছে। 11টার একটা লট, 11 টাকা লট করা আছে, একদম চিপ রেট, যেটা কেনার দাম থেকে যৎসামান্য রেট রেখে বলে দেবো যে নিতে পারে। গত সপ্তাহে গরু নিয়ে অনেক মানে কত লোক যে ধরছে, গরু দিতে পারেনি লাস্টে। এখন এক কথা, মৃত্তিকা ডেয়ারি ফার্ম বা আমার দ্বারা আপনার দ্বারা যেটা হবে জেনুইন হবে, মানুষকে 2 টাকা যেন না ঠাকানো, ওই টাকা যেন আমাদের জন্য ইয়া না, এটা যেন একটা বিশ্বস্ততার নাম হয়, সেটাই। তো এখানে যে গরুগুলো আছে সবগুলো কি কুরবানি উপযুক্ত? হ্যাঁ, এগুলো সব কুরবানি উপযুক্ত, সব 2 দাঁতের গরু। আচ্ছা, একটা গরু হয়তো দাঁত হয়নি, ওটা কেউ রাখলে স্পেশালি রাখতে পারে, কিন্তু বাচ্চাটা ভালো, না হলে সেটাও কুরবানি এখনো যেহেতু সময় আছে হলেও হতে পারবে। তো এভারেজ আগে 11টার দাম একটু বলে দেন, তারপরে একটা একটা করে বলবো। এখানে 11টার দাম পড়বে হচ্ছে 1,24,500 টাকা। 1,24,500 টাকা ফিক্সড রেট। এবার যেহেতু দরদামের সুযোগ নাই, একদমে গরু বিক্রি করছেন আপনি। আচ্ছা, তো গতবার তো একটা সুযোগ দিয়েছিলেন যে পৌঁছানো আর রাখাল খরচ, এটা তো দিবেন, এবার কি সেটা আছে নাকি এবার ডিসকাউন্ট নাই? এবার যদি কেউ ফুল নেয় সেটাও খরচ দিয়ে দেব আমি, সেটাও দিবেন, 20,000 টাকা লেস করব। হ্যাঁ, তার রাখাল খরচ একদম তার খামার পর্যন্ত পৌঁছানোর খরচটা আমার, কোনো দরদামের সুযোগ নাই। এটা পুরো প্যাকেজের সাথে ডিসকাউন্ট। যাক, শুনে খুবই ভালো লাগলো। চলেন এবার একটা একটা করে 11টা দেখাই আর আলাদা আলাদা দাম জানাই। ঠিক আছে। তো আপনার শুরুতেই লটের 11 নম্বরের যে প্রথম গরুটা আছে, কালো করে একটু লালচে কালো, এটা কোন জাতের গরু? এটা আপনার শাহিয়াল, পাকিস্তানি শাহিয়াল গরু। এটা আপনার এই কুরবানিতেই পারফেক্ট একটা গরু। গরুর চোট বা আদার যে বডি স্ট্রাকচার, যে কালার, সবকিছু মিলে গরু সুন্দর, দেখার মতো একটা গরু, কুরবানি উপযুক্ত একটা গরু, কুরবানি উপযুক্ত গরু। 456 নম্বর ট্যাগ, লটের প্রথম নম্বর গরু, 1,40,000 টাকা দাম। আচ্ছা, আর একটু ওজনের আইডিয়া দিবেন কেমন ওজন? ওজন এটা আপনার ধরে রাখেন 6 মণ 15 থেকে 20 কেজি। 6 মণ 15 থেকে 20 কেজি। গরু দাঁতওয়ালা গরু, এই গরুগুলো এখন ওয়েট হয়ে গেছে, মাংস চলে আসছে বলতে। তো কেউ চাইলে এই গরুটা 1,40,000 টাকা ফিক্সড রেট। এবার দরদামের কোনো সুযোগ নাই, লটের প্রথম গরু এটা। আচ্ছা, তো এই গরুটা একটু সাইড করে দেন, এরকম একটা একটা করে 11টা গরুই আমরা দর্শকদের দেখাই। ঠিক আছে। পাশে যে লটের 2 নাম্বার যে গরুটা, এটা কোন জাতের গরু? এটা আপনার পাকিস্তানি শাহিয়াল, অরিজিনাল শাহিয়ালের বাচ্চা। আপনার দাঁত এখনো হয় নাই, এই একটা মাত্র গরু যেটা দাঁত হয় নাই, এটা দাঁত হয়নি। অনেক ভালো একটা গরু হবে। তো কেউ চাইলে 2022 সালের প্রজেক্টে ওটা রাখতে পারে, আবার এর বডি কন্ডিশন গ্রোথ দেখে যদি রেডি হয়, প্রফিট পেলে এই কুরবানিতেও দিতে পারবে। বাচ্চা সর্বোচ্চ জাতের বাচ্চা, সব বাচ্চা ছোটগুলোতে এগুলো 90 নিচে কেনা সম্ভব না এগুলো। আর বড় অলরেডি হয়ে গেছে, দাঁত বে সম্ভবত কিছু সময়ের মধ্যে দাঁত বে, অনেকটা ব্রাহ্মার গেটআপের বাচ্চা এটা। আচ্ছা, দাম 449 নম্বর ট্যাগ, 1,25,000 টাকা দাম, ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস, ফিক্সড রেট, দরদামের সুযোগ নেই। দাম চাইলে 40, দাম চাইলে 40, আর ফিক্সড রেট 1,25,000 টাকা। আলোচনারও কোনো ইয়া নাই, কে ফিক্সড রেট। আচ্ছা, সর্বোচ্চ জাতের একটা গরু। এটা ছিল আপনার লটের 2 নাম্বার গরু। জি, তো এইটা সাইড করে দেন, লটের 3 নাম্বার যে গরুগুলো আছে সেগুলো এক এক করে দেখাই। ঠিক আছে। এই যে এই পাশে 3 নম্বরে সুন্দর করে যে একটা গরু নিয়ে আসলেন সাদা রঙের, এটা কোন জাতের গরু? এটা আপনার শাহিয়াল গরু। এটা 2 দাঁত। 2 দাঁত শাহিয়ালি একটু মিশ্রণ আছে আপনার, চোটটা পাইছে একদম অরিজিনাল শাহিয়াল। আচ্ছা, আর আপনার একটু এর সাথে মিশ্রণ আছে, নাভিটা কম পাইছে, সার্বিক দিক মিলে গরু সুন্দর দেখতে। আচ্ছা, এগুলো এই ক্রস সেই ক্রস না, আমরা সাধারণত মূলত ক্রস বুঝলে, ক্রস যখনই বলতে যাচ্ছি তখনই আমরা বুঝতেছি হয়তো ফ্রিজিয়ানের ক্রস, কিন্তু ফ্রিজিয়ানের সাথে আর কোনো ক্রস না। এগুলো ইন্ডিয়ান কোনো একটা জাত বা ইন্ডিয়ান কোনো যে বলদগুলো আছে সেইগুলোর সাথে এগুলো ক্রস করা, মানে এগুলো আসলে হরিয়ানা বা আপনার হরিয়ানা ব্রিডের কিছু আপনার ইয়ে আছে, আবাল আছে, সেইগুলোর মিশ্রণের গরু এগুলো। তবে গরুগুলো খুব ডিমান্ডের গরু হয় এবং খুব মানে ভালো, মাংসের দিক থেকে ভালো থাকে গরুগুলো। এই গরুটার দাঁতের অবস্থা কি? 2 দাঁত। এগুলোর 2 দাঁত। হ্যাঁ, আচ্ছা, এটার 2 দাঁত। তো কুরবানি উপযুক্ত একটা গরু। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 496, 1,25,000 টাকা দাম, ফিক্সড রেট। হ্যাঁ, ফিক্সড রেট 1,25,000 টাকা। দরদামের এবার কোনো সুযোগ নাই। আর বডিতে কেমন মাংস হতে পারে? বডিতে এটার মাংস আছে লিগ্যালি, আসলে এখনো মাংসের গরুর যে মার্কেট অনুযায়ী কিছু কিছু জাতমানের উপরে মাংসের সামঞ্জস্য আর কেউ মিলাতে পারতেছি না। যারা মার্কেটে গরু কিনতেছে তারা কিন্তু জিনিসগুলো বুঝতেছে, আর যারা নাই তারা কিন্তু এখনো মাংসের সন্ধান করতেছে। মাংসের সন্ধান করে এবার লাভ হবে না, কেননা দিবে না। এটার মাংস ধরেন 5 মণ 15 কেজি ধরে রাখতে হবে, 10 থেকে 15 কেজি, কারণ এর সামনের যে পরিমাণে মাংসটা আসছে পিছনের দিকটা হয়তো এইভাবে নেই। আচ্ছা, তো এটার দাম চাইছেন 1,25,000 ফিক্সড রেট, লটের 3 নাম্বার গরু এটা। জি, এটাও সাইড করে দেন, লটের 4 নাম্বার যেটা আছে সেটা দেখি। আচ্ছা,
এই যে এই পাশে আপনার লটের 4 নাম্বার যে গরুটা আছে 454 নাম্বার ট্যাগের, এটা কোন জাতের গরু? এটা মূলত আপনার ভুটানের যে কিছু গরু দেখা যায় বা আপনার মায়ানমার থেকে আসে, এটা মূলত আমাদের দেশীয় ব্রিড। দেশীয় ব্রিড ওর সাথে সংমিশ্রণ। ওইরকম আকৃতি হ্যাঁ, পাইছে। এটার শরীরের মাংস গরুগুলো বেশি বড় হয় না, এই সাইজেরই হয়। শিংগুলো আবার বলতে পারেন এটা চট্টগ্রামের যে রেড চিটাগাংয়ের যে ইয়াটা আছে এরও সংমিশ্রণ। কিন্তু আসলে এইসব গরুর জাতগুলো নির্ণয় করা খুব কঠিন। গরুর দেখেন মাথা ছোট, ইয়া ছোট, আর সামনে আপনার এই গাড়ের ওইখান দিয়ে মাংস মনে হচ্ছে ফুলে, মনে হচ্ছে ওইখানে কোনো কিছু ইয়ে হয়েছে, ফুলে গেছে, কিন্তু ওইটা না, ওইটা পুরা মাংস জমছে। ওইখান দিয়ে মাংস জমছে। সে গরুগুলো অত্যন্ত ভালো এবং কোরবানির সময় খুব আকর্ষণীয়, সৌন্দর্যের উপরে গরুগুলো বিক্রি হয়, দেখতে অনেক ভালো। হ্যাঁ, আর গরু দেখতে ছোট, বাট এর মাংস শরীরে প্রচুর, আনলিমিটেড মাংস, পিটা মাংস, একদম টাইট হয়ে গেছে গরু, পুরোটাই। তো এইটা হচ্ছে লটের 4 নাম্বার গরু, ট্যাগ নাম্বার 454, এটার দাম 454, 1,40,000 টাকা ফিক্সড রেট। হ্যাঁ, 1,40,000 টাকা। আচ্ছা, আর মাংস কেমন হতে পারে? মাংস 6 মণ প্লাস আছে, 6 মণ প্লাস মাংস, 6 মণ প্লাস লিগ্যাল মাংস আছে। আচ্ছা, এটাও সাইড করে দেন। একটা খামারের গরু, এটা ও বলছে 6.5 মণ, 6.5 মণ নাও আসলে 6 মণ প্লাস মাংস আছে গোটা থেকে। এইটাও সাইড করে দেন। পাশে যে আরেকটা গরু আছে 5 নাম্বার সাদা স্টাইপের, ওইটা দেখি। ঠিক আছে। এই যে এই পাশে লটের 5 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসলেন, এই গরুটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিয়াল। শাহিওয়াল জাতেরই এটা একটা গরু। শাহিয়াল, এটাও পাকিস্তানি ব্রিড। এটা এখনো মাত্র 2 দাঁত হয়েছে, এটা মাত্র 2 দাঁত হয়েছে। এটা গরুটা অনেক লম্বা হবে, কুরবানি উপযুক্ত একটা হ্যাঁ, গরু। এটা কোরবানিতে চলবে, কিন্তু এই গরুগুলো হাইটে অনেক ভালো, লম্বা। পরবর্তী বছর এগুলো খুব কোয়ালিটিফুল গরু হবে এগুলো। কেউ যদি এই বছর প্রফিট পায় এই বছরই সেল করতে পারবে, আর প্রফিট না পেলে সামনের বছরের জন্য একে রাখতে পারবে। বছরই চলে যাবে গরুগুলো, বাচ্চা গরু তো, কেউ দাঁত মাত্র ভাঙছে। কোরবানিতে এবার কে কোন গরু কিনবে নিজেরাও মার্কেটটা বোঝা যাচ্ছে না, মার্কেট বোঝা যাচ্ছে না আসলে কে কিভাবে নিবে। এখনই পুরো যারা বড় বড় যারা খামারি আছে এদের সবাই নক করা শুরু করে দিয়েছে অলরেডি। আর যত কাস্টমার বা যত গ্রাহক হাটঘাটে যত নামছে আনলিমিটেড। এবার যেহেতু ইন্ডিয়াতে কোনো গরু নাই, সেক্ষেত্রে এবার গরুর মার্কেটটা যারা আছে সব একটু দেখে শুনে বেচাই ভালো। কারণ দিন যাচ্ছে গরুর দাম বৃদ্ধি হচ্ছে, দিন যাচ্ছে গরুর দাম বৃদ্ধি হচ্ছে। হ্যাঁ, এই রমজানের ঈদের পরে, রমজানের 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে গরুর যে মার্কেট ছিল, আর এখন তার থেকে অনেক ডিসটেন্স হয়ে গেছে। কিছু কিছু মার্কেটে যেগুলো পপুলার মার্কেট, এই মার্কেটগুলো তো নামাই যাচ্ছে না। আর আমি যে গরুগুলো সংগ্রহ করছি বর্তমানে 2-3 সপ্তাহ, এগুলো সব গ্রামগঞ্জের কিছু লোকায়িত কিছু হাটঘাট আছে। গরুটার আমদানি হয় না খুব একটা বেশি, ওই 2, 4, 20, 30টা আমদানি হয়, ওই খুঁটে 5টা-7টা করে কেনা হচ্ছে। আর যেগুলো পপুলার মার্কেট, রাজশাহী কুষ্টিয়ার যে মার্কেটগুলো আছে, ওখানকার গরু নিয়ে এসে এখন আমাদের মতো লোক বিক্রি করে খাওয়া কঠিন। বিশ্বাস না হয় সরজমিনে হাটগুলো যাক, ওরা 6 মণের গরু এখন 1,60,000 দিয়ে কিনে নিয়ে আসতে হবে। কিন্তু কিছু কিছু লোকায়িত মার্কেট আছে বর্ডার অঞ্চলে, সেগুলো থেকে এই গরুগুলো কালেক্ট করছে, এই জন্য এইরকম রেটে বিক্রি করতে পারতেছে, নাহলে কারো সম্ভবই না বিক্রি করা। আচ্ছা, তো এটা লটের 5 নাম্বার গরু, 471 নাম্বার ট্যাগ, 1,40,000 টাকা দাম, ফিক্সড রেট। হ্যাঁ, ফিক্সড রেট, দর দামের এবার কোনো সুযোগ নেই, কেনা দাম নয়, একদমে গরু বিক্রি, একদমে বিক্রি। আচ্ছা, তো এটাও সাইড করে দেন। 6 নাম্বারটা দেখি। ঠিক আছে। তো এই পাশে আপনার সাদা স্টাইপের একটা গরু নিয়ে আসলেন, লটের 6 নাম্বার গরু। এটা কোন জাতের গরু? এটা আপনার হাসা। সবকিছু সাদা হাসা। এটাই গোটা গতবারের গরু। এটা বিক্রি হয়ে গেছিল, একজন রাখেন, বিক্রি টিক্রি করেন না, অনেকেই গরুর চাহিদা করছিল, তো পরে আর উনি রেসপন্স করেনি, শেষ পর্যন্ত নেয়নি উনি। এটা লটের 6 নাম্বার গরু, ট্যাগ নাম্বার 882, 1,12,000 টাকা দাম, 1,12,000 টাকা এই গরুটা পাওয়া যাবে ফিক্সড রেট। একদম অরিজিনাল সুন্দর গরু, হাসা গরু। এটা খুব জাতের, খুব মানের গরু। এটা আবার কেউ যদি চায় কুরবানি উপলক্ষে নিয়েও রাখতে পারবে। হ্যাঁ, কুরবানি পর্যন্ত রাখতে পারবে এটা। আচ্ছা, তো 1,12,000 টাকা ফিক্সড রেট। কারো পছন্দ হলে কথা বলে কনফার্ম করবে। এটা ছিল লটের 6 নাম্বার। 7 নাম্বারটা দেখি চলেন এবার। ঠিক আছে। 7 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসলেন, এই গরুটা কোন জাতের গরু? এটা শাহিয়াল বাট দেশি ক্রস। আচ্ছা, ওই যে এর আগের যে গরুটা দেখলাম ওই গরুটার মতোই। ওটা তো বাহুবলী সাইজ টাইপের, আর এটা আপনার এক জাত। এগুলো হাত পা একটু খাটো হয়, মাংসগুলো শরীরে প্রচন্ড প্রশস্ত মাংস হয়। কোরবানিতে গরুগুলো প্রচুর চাইতে থাকে, কোরবানির ঈদে গরুগুলোর। এই গরুটার দাঁতের অবস্থা কি? এটা 2 দাঁতের গরু এগুলো। হ্যাঁ, কুরবানি উপযুক্ত একটা গরু। কুরবানি বলতে এককভাবে যারা কুরবানি করে, ওই চোট মাথা এই মানে গরুর যে একটা আমরা ছোটবেলাতে যে গরুগুলো মূলত দেখছি, এই বৈশিষ্ট্যের গরুগুলোতেই মূলত আমরা সব টিকচার রাখছি, যেগুলো শিংগুলো চোটগুলো বড়, সেই স্টাইল। এগুলো এক কথা সৌন্দর্যের উপরে ছোট গরু এগুলো। আচ্ছা, এটার দাম হচ্ছে আপনার
1,12,000 টাকা। 1,12,000 টাকা। এটা লটের 7 নাম্বার গরু। 7 নাম্বার গরু। আচ্ছা, তো এই গরুটাও সাইড করে দেন, লটের 8 নাম্বার যেটা আছে সেটা দেখি। ঠিক আছে। এই যে এই পাশে একটা গরু নিয়ে আসলেন, লটের 8 নাম্বার গরু। এটা কোন জাতের গরু? এটা আপনার গির। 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 এই যে মাথা কান তার বৈশিষ্ট্য। মাথা গির, গরুর একদম অত্যন্ত অযত্নে। মামু দিতে গেছে কিন্তু গরুটা রেডি করতে পারেনি। মামার 2 দাঁত। আচ্ছা, তো এই গরু কুরবানি চলবে নিতে হবে এই বছর কুরবানি নাকি সামনের বছর? গরুর জাতমান খুব ভালো, গরুটা অযত্নের কারণে গরুটা তৈরি করতে পারে নাই গরু। তার মানে যারা মোটা তাজা করতে চায়, পাতলা গরু নিয়ে মোটা করতে চায়, তারা চাইলে এই ধরনের গরু দেখতে পারে। দাঁত হয়ে গেছে, এটা প্রথমত দাঁত না, এখন দাঁত চেক করে দেখি দাঁত হয়ে গেছে, 2 দাঁত। আচ্ছা, কুরবানি চলবে। গরু খুব ভালো, বাচ্চা গরু, কিন্তু গরু অযত্ন অবহেলার কারণে গরু তৈরি করতে পারে নাই। এই যে এখানে একটা ছাপ আছে, এইখানে একটা ছাপ আছে, এই ছাপগুলো বড় হলে একদম ফুটে উঠবে এই ছাপগুলো। এটা ট্যাগ নাম্বার 438। 438, 90,000 টাকা ফিক্সড প্রাইস। 90,000 টাকা ফিক্সড রেট। লটের 8 নাম্বার গরু এটা। হ্যাঁ, লটের 8 নাম্বার। মাথাটা তাগুলো অত্যন্ত ভালো। 8 নাম্বার গরুটাও একটু সাইড করে দেন। 9 নাম্বার যার একটা আছে সেটা দেখি। এটা 9 নাম্বার যে লালচে একটা গরু আপনি নিয়ে আসলেন, এটা কোন জাতের গরু? এটা আপনার শাহিওয়াল গরু, লাল টকটকে পাকিস্তানি শাহিওয়াল, 2 দাঁত। 2 দাঁত। 2 দাঁত। গরুটা বাচ্চা গরু, বাচ্চা টাইপের একটা। এবছরে হলে পরবর্তী বছরে হলো। হ্যাঁ, আচ্ছা, খুব জাতমানের দিক থেকে খুব পারফেক্ট একটা গরু। এটা ট্যাগ নাম্বার 447 নাম্বার ট্যাগ, 1,20,000 টাকা একদম নির্ধারণ করা আছে। ফিক্স রেট। হ্যাঁ, ফিক্স রেট। দরদামের এবার কোনো সুযোগ দরদামের সুযোগ নেই। আচ্ছা, এটা ছিল লটের 9 নাম্বার গরু। জি। পাশে যে 10 নাম্বার সাদা স্টেপের একটা আছে সেটা নিয়ে আসেন, ওইটা দেখি। ঠিক আছে। পাশে লটের 10 নাম্বার যে সাদা স্টেপের একটা গরু নিয়ে আসলেন, এটা কোন জাতের গরু? এটা আপনার শাহিওয়াল, পাকিস্তানি অরিজিনাল ব্রিড, ব্র্যান্ড শাহিওয়াল। এটা ব্র্যান্ড শাহিওয়াল, অরিজিনাল জাত। এটা জাতেরই বাচ্চা, বয়স কম, মাত্র 2 দাঁত হয়েছে। 2 দাঁতের একটা গরু এটা। এসব গরুগুলো কুরবানিতে না করে নেক্সটে করতে পারলে সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা গরু হবে এটা। এটার পরিপূর্ণ রূপটা দেখা যাবে। হ্যাঁ, পরিপূর্ণ রূপ দেখা যাবে। আচ্ছা, তো এটার ট্যাগ নাম্বার হচ্ছে আপনার 433। হ্যাঁ, 433 নাম্বার ট্যাগ, 1,25,000 টাকা দাম ফিক্সড নির্ধারণ করা আছে। আচ্ছা, এবার দরদামের কোনো সুযোগ আপনি রাখেন নাই? 1,25,000 টাকা। তবে এর আগে কয়েকটা গরু গেছে, এটা এইসব গরুগুলো যদি সামনের বছরের জন্য কেউ টার্গেট করতে পারে, সর্বোচ্চ রেজাল্ট পাবে এই গরুগুলো থেকে। এইগুলোর থেকে। এটা আমার ব্যক্তিগত অভিমত। আচ্ছা, তো এই যে 10 নাম্বার গরু ছিল, আরো একটা গরু আছে, এই গরুগুলো এভারেজে নিলে 1,24,000 টাকা। আর তাদের আপনি যেটা সুযোগ দিবেন, গাড়ি ভাড়া আর রাখাল খরচ, এটা আপনি ফ্রি করে দিবেন। এটা আমার ফ্রি। আচ্ছা, আর এককভাবে নিলে 1,25,000 ফিক্সড। ঠিক আছে। 11 নাম্বারটা দেখি চলেন এবার। ঠিক আছে। এই যে এই পাশে একটা হেলদি টাইপের লটের সবশেষ 11 নাম্বার গরুটা নিয়ে আসলেন, এটা কোন জাতের? এটা আপনার শাহিওয়াল, বাহুবলী। বাহুবলী টাইপের। গরুটার কিন্তু কালার যেটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মূলত এর কালার না, এর কালার কিন্তু লাল। হ্যাঁ, লোম উঠে যাচ্ছে এক সাইড দিয়ে, যেমন এই সাইড দিয়ে লোম উঠে গেছে এই সাইড দিয়ে, আর এইখান দিয়ে উঠতেছে, এইখান দিয়ে উঠে গেলে এই কালারটা চলে আসবে। গরু খুব হেলদি এবং কোরবানির জন্য একদম উপযুক্ত গরু। চোট, শিং বা বডিতে যে পরিমাণে মাংস আসা প্রয়োজন চলে আসছে, সঠিক জায়গায় অবস্থান আছে এখন। শুধু সামনে তদারকির মাধ্যমে যেটুকুনি আসে এটুকুনি সর্বোচ্চ পছন্দের গরু। এটা আমার ব্যক্তিগতভাবে গরুটা আমার পছন্দ। আপনার পছন্দের গরু এটা। আর মাংস আছে প্রচুর, পাক্কা আপনার 6 মণ প্লাস মাংস আছে। 6 মণ প্লাস মাংস আছে। এটা একদম লিগ্যাল হিসাব এটা। আচ্ছা, এটা ট্যাগ নাম্বার 486। হ্যাঁ, 486 নাম্বার ট্যাগ, 1,40,000 টাকা দাম ফিক্সড রেট। ফিক্সড রেট। আচ্ছা, আর এই এক এক করে যে 11টা গরু দেখালাম, এই 11টা গরু একজন ক্রেতা ভাই নিলে 1,24,000 টাকা, সেইখানেও ফিক্সড রেট, কিন্তু আপনি গাড়ি ভাড়া আর রাখাল খরচটা ফ্রি করে দিবেন। দেব। তবে একটা জিনিস, এই গরুগুলোতে, এই স্টাইপের গরুগুলোতে চর্বির সংখ্যা খুবই কম, চর্বি থাকে, যেটা আছে একদম লিগ্যাল মাংস এগুলো। আচ্ছা, তো কেউ চাইলে কুরবানি উপলক্ষে নিয়েও রাখতে পারবে আপনি। রাখতে পারে। আর 11টার যে আছে, 11টার প্যাকেজে যদি কেউ নিতে চায় নিতে পারবে। তবে আশা করি বর্তমানের মার্কেট অনুযায়ী যে দাম নির্ধারণ করা হয়েছে, 2 টাকা তার সর্বনিম্ন যদি বাইরে যদি কিনতে যায়, এই 11টা গরুতে মিনিমাম 60-70,000 টাকা তার সেভ আছে। সেভ হবে মানে? সেভ হবে 60-70,000। হ্যাঁ, তার 1 লাখ টাকাও সেভ হতে পারে অন্য জায়গায় করতে গেলে। আচ্ছা, আমার ব্যক্তিগত অভিমত কিন্তু আমি পছন্দ করতেছি, কারণ আমি যে লাভ রাখছি বা যে রেট দিয়ে রাখছি, সেই রেট হিসেবে যদি অন্যত্র যদি কেউ কিনতে যায় গরু, বা অন্য জায়গায় যে কোনো জায়গায় হাটঘাট যেখানে কেনা, আমি চ্যালেঞ্জ করে বলে দিতে পারি, এই গরুগুলো থেকে এই পরিমাণে তার উদ্বৃত্ত লাভ থাকবে। আরো বেশ কিছু গরু আপনার নিকট আছে, সেগুলো নিয়ে আসেন, সেগুলো এক এক করে দেখাই। ঠিক আছে। এই পাশে বোধহয় আপনি এক জোড়া গরু নিয়ে আসলেন, এই জোড়া গরু সম্পর্কে আমাদের একটু জানাবেন, কোন জাতের গরু এগুলা? আচ্ছা, এই 2টা গরুই হচ্ছে আপনার গির জাতের গরু এবং অত্যন্ত মানের গরু, বিশেষ করে। হ্যাঁ, এখানে 2টা গরু আছে, একটা 19, একটা 20।
আচ্ছা 19-20 থাকবে। হ্যাঁ আমি আপনাকে বলি প্রথমটা 483 হচ্ছে 20 আর ওইটা হচ্ছে 19। কেন 19? এর যে বডির ফ্রেম, বডি স্ট্রাকচারটা সম্পূর্ণ ভিন্ন, ওরটাও সেম, কোনোটাতেই মানে বোঝার মতো ক্ষমতা নাই কারো। দুইটার যে মাথার শেপ আছে আর দুইটার যে গঠন আছে, শারীরিক গঠন আছে, সর্বোচ্চ জাত। কিন্তু দুইটা গরুরই মাত্র দাঁত ভাঙছে, একজন দুইটা গরুই পালছে, এটা কোনো হাটের গরু না, এটা খামারের গরু, বাচ্চা কিনছিল, বাচ্চা কিনে তৈরি করছে। তার মানে এই গরুগুলোর ভবিষ্যৎ আছে, কেউ যদি রাখতে পারে সর্বোপরি ভালো হবে, আর যদি নাও পারে প্রফিট হলে বিক্রি করে দিতে পারবে। হ্যাঁ এই গরুগুলোর ভবিষ্যৎ আপনার 100-তে 100 ভালো, এর মধ্যে কোনো কারোর সংশয় নেই। কিন্তু আপনার যে দাম আছে, দামের মধ্যেও একদম আমি মনে করি যে সর্বোচ্চ যে রেট রাখা আছে, দুইটা গরু রেট দেওয়া আছে আপনার 3,50,000 টাকা, সরি 3,05,000 টাকা, 3,05,000 টাকা দুইটা গরুর রেট। 1,52,500 টাকা পার পিস এভারেজ। একটা রাখছি 55, একটা রাখছি আপনার 50, 5,000 টাকা কম বেশি রেট রাখছি। কিন্তু গরু সর্বোচ্চ জাত মানের, এর উপরে মানে গির গরু, যদি শুধু এর গায়ে যদি ডোরা কাটা ছাপ থাকতো তাহলে এই গরু আরো হাই ব্র্যান্ডে উঠে যেত। কিন্তু এক একটা গরু এক এক রকম বৈশিষ্ট্য নিয়ে আসে। এর গরুর পা গুলো দেখেন কি প্রশস্ত, কি মোটা, দুইটা গরু থেকেই আচ্ছা সর্বোচ্চ জাতের গরু। আর পিছনের দিকগুলো থেকে শুরু করে A to Z সর্বদিকে পারফেক্ট গরু, বিশেষ করে এটা। তো এটা হচ্ছে আপনার 300, 384 নাম্বার ট্যাগ, 300, একটা 383, 300 না 483, সরি প্রথমটা 483 আর দ্বিতীয়টা 413। আচ্ছা এইটার দাম 1,55,000 আর 413 দাম 1,50,000, দুইটা গরু একদম নির্ধারণ 5,000 টাকা ফিক্স রেট। আর হ্যাঁ, আর যদি আরেকটা আমি বলে দিই, যদি কেউ দুইটা গরু একসাথে যদি এককভাবে যদি কিনে নেয়, আমার ব্যক্তিগত তরফ থেকে এটার ছাড় দেবো আমি আরো 5,000 টাকা, মানে উপরের 5,000 বাদ 3 লক্ষ সোজা। জি আচ্ছা, তো কোনো দর্শক ভাইয়ের যদি এটা পছন্দ হয়ে থাকে, এই জোড়া গরু নিতে পারে, রাখতে পারে। গরু তো বিভিন্ন সময় বিভিন্ন গরুই তো সংগ্রহ করি, কিন্তু সবগুলো খুব মনের মতো কি হয়, কিছু কিছু গরু মনের মতো এক্সেপশনাল হয়ে যায়, কেনার পরে নিজের কাছেও ভালো লাগে যে এই গরুটা ভালো। আর এই গরুর চাহিদা ব্যাপক। এই গরু যখন আমি কিনি, কেনার পরে দুইটা গরুতে আমাকে লাভ বলে, আমি বলছি না এই লাভ এখানে না বেশি, যেহেতু আমি একটা মার্কেটে গরু বিক্রি করি, অনলাইন মার্কেটে, সে মার্কেটে আমি ডিসকাউন্টে ব্যস্ত এটা। আচ্ছা, তো এই দুইটা গরু 3 লক্ষ টাকা। জি, তো এই দুইটা গরু সাইড করে দেন, পাশে আরো বেশ কিছু গরু আছে, সেইগুলো দেখি। ঠিক আছে। এই যে এই পাশে আরেকটা নতুন গরু নিয়ে আসলেন, লালচে রঙের, এটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিয়াল, পাকিস্তানি শাহিয়াল। গরুর হাইটে কিন্তু অনেক লম্বা, সামনের দিকটা অনেক লম্বা গরু, এবং পেছনের দিকটাও ভালো। আচ্ছা, সার্বিক দিক থেকে গরু এক্সেপশনাল, কোয়ালিটিফুল গরু। এই কোরবানিতে একদম পারফেক্ট গরু। গরু আজকে ওয়েদার খারাপ, গোসল টোসল করানো হয় না ওইভাবে। আর গরুর হাইটটা দেখেন, এইখান থেকে কি পর্যন্ত হাইট আসছে এখন, এটা উচ্চতা, অনেক উচ্চতা গরু। এই গরুগুলো যদি মাংস আসে একদম পুরা দেখার মতো গরু হয় এগুলো, হ্যাঁ হেলদি টাইপের গরু হয়। এটা 466 নম্বর ট্যাগ, 1,38,000 টাকা একদম ফিক্সড নির্ধারণ করা হয়েছে। ফিক্সড রেট, দরদামের সুযোগ আছে। সলিড মাংস কতটুকু হতে পারে? এটার মাংস আসবে আপনার লিগ্যালি, ওটা গায়ে একটু হালকা আছে, লম্বা, শরীরের দিক থেকে যেভাবে আসার কথা, গায়ে হালকা আছে, মাংস ধরেন 6 মণ 15 কেজি লিগ্যাল মাংস আছে, 6 মণ 15 কেজি লিগ্যাল মাংস। এর বডি স্ট্রাকচার, ফ্রেম লম্বার ক্ষেত্রে 2-4 হাজার টাকা কম বেশ হয়ে যায় কেনার ক্ষেত্রে। সব গরু মাংসের দরে কেনা সম্ভব হয় না, আমরাও পারি না কিনতে। এই হচ্ছে হিসাব। 1,38,000 টাকা ফিক্সড রেট। এটা ট্যাগ নাম্বার 466 নাম্বার। পাশে আরেকটা আছে, চলেন সেইটা দেখি। ঠিক আছে। এই পাশে 460 নাম্বার ট্যাগের একটা গরু আছে, এটা কোন জাতের গরু? 460 নাম্বার ট্যাগের যে গরুটা, এটা মূলত শাহিয়াল, কিন্তু একে আমরা হাসা হিসেবে আখ্যায়িত করি। দেখেন এর নাকের সামনে যেটা আছে পিঙ্ক কালার, চোখ, তারপরে এই যে এইখান দিয়ে শিঙের এগুলো সব পিঙ্ক কালার। এইটা কিন্তু মূলত হাসার একটা বৈশিষ্ট্য। হাসা, রেড সিটাগাং কাউ, এইগুলোকেই বলে থাকে। এইটাই। আচ্ছা, এটা গরুটা অত্যন্ত সুদর্শন এবং দেখার মতো একটা গরু, সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা গরু। এটা এই গরুটার দাঁতের অবস্থা, এর যে কালার আছে, দাঁত দুই দাঁতের গরু এটা, এবং সর্বোচ্চ জাতমানের গরু এটা, সম্পূর্ণ সুস্থ। এই গরুটা কিন্তু আসলে এবারে কিন্তু গরু কিছুই হয়নি, এই গরুটা এবারে কিচ্ছু হয়নি। এই গরুটার রেডি হবে সামনের বছরে, কিন্তু এখনো চলবে। এখন দাঁতে সম্ভবত 2টা হয়েছে, বেশি হয়নি গরু। এই কালারের গরুগুলো আর এই হাসা টাইপের গরুগুলো ঢাকার কিছু পুরান ঢাকার লোকেদের কাছে, আমরা তো গরু বিক্রি করি, কোন এলাকার গরুর কিরকম চাহিদা আমরা কিন্তু বলতে পারি। হ্যাঁ, ঢাকার লোক কিরকম খায়, টাঙ্গাইলের লোক কিরকম খায়, চট্টগ্রামের লোক কিরকম পছন্দ করে, সেগুলো কিন্তু আমরা বুঝতে পারি। সেই দৃষ্টিকোণ থেকে ঢাকাতে এই গরুগুলো ব্যাপক চাহিদা। এই গরুগুলো, এইটা হচ্ছে ট্যাগ নাম্বার 460 নাম্বার ট্যাগ। এটার দাম 1,50,000 টাকা একদম নির্ধারণ করা আছে, সোজা 1.5 লক্ষ টাকা ফিক্স রেট। দরদামের এবার কোনো গরুতেই সুযোগ নাই।
জানা দর্শক, এইখান থেকে দাম নিয়ে যে একটা সংশয় বা ক্ষতিগ্রস্ত গরুর সর্বোচ্চ জাতমান, গরুর যে গ্রেট আপ আর গরুর যে বডির যে ফ্রেম তৈরি করতে পারলে বড় বড় পুরানো খেলোয়াড় যারা আছে এদের হাতে গরুগুলো 2.5 লাখ 3 লাখ সেল হয় এই গরুগুলো। আচ্ছা, তো এই গরুটাও সাইড করে দেন। পাশে আরেকটা বিশাল আকৃতির গরু আছে, সেটা দেখি। আর একটা নতুন গরু নিয়ে আসলেন, এই গরুটা কোন জাতের গরু? এটা আপনার মূলত গির। গির। গির এটা আচ্ছা, সর্বোচ্চ হাই গির যেটাকে বলা চলে, হাই ব্র্যান্ডের গির। হাই ব্র্যান্ডের গির, এর বিশেষ করে এর মাথাটা দেখেন, এর যে মাথা এত মোটা, আর গরু অত্যন্ত চঞ্চল এবং প্রফুল্ল টাইপের গরুটা। এর মাথা আর শিং, কিছু কিছু মোটা শিংয়ের গরু হয় না, একদম দেখতে বিগ সাইজের। আর গরুর লম্বায় কিন্তু অনেক, হাইটে অনেক লম্বা, পেছন সাইডটা অনেক লম্বা, সার্বিক দিক মিলে গরু 100-তে 100। এর ফ্রেম বডি কন্ডিশন এগুলো দেখেই কিনতে হবে এখন। একে ফ্রেম বডি কন্ডিশন দেখে কিনতে হবে। আর এর যে জাতমান আছে, এটা ধরেন না আপনার সর্বোচ্চ বিডের এটা মান, এটা রেডি করতে পারে। হ্যাঁ, এটা রেডি করতে পারলে সর্বোচ্চ জাতের একটা গরু হবে এটা। এটার ট্যাগ নাম্বার 440 নম্বর ট্যাগ। এটার দাম নির্ধারণ করা হয়েছে 1,68,000 একদম। 1,68,000 একদম। 440 নম্বর ট্যাগের গরু, আর দুই দাঁত। আচ্ছা, তো এই গরুটাও সাইড করে দেন। একটা বাচ্চা এবং একটা বড় গরু রাখছেন। এই গরুগুলো আসলে যারা বড় গরু যারা লালন পালন করে যারা অভ্যস্ত বা যারা করবে, এসব গরু যদি কেউ ধরে যদি তৈরি করতে পারে, আসলে মূলত টাকা এগুলোতেই প্রফিট। ডাবল প্রফিট হয়ে যায় এগুলো। কারণ শরীরের যে এখন বডি স্ট্রাকচারের যে ফ্রেম আছে, মার্কেটে এটা নিয়ে গেলে এটা যে কোনো কানা, যে কোনো অন্ধ হিসেবে 1,75,000-80,000 টাকা এগুলো কিনে নিয়ে যাবে, হিসাব এটাই। কারণ সেক্ষেত্রে আমি কমে যে দামে কিনছি, লোকাল মার্কেট থেকে গরুগুলো কেনা, লোকাল মার্কেটে গরুগুলো কেনা ন্যায্য দামের থেকেও কমে কেনা গরু, এবং বিক্রি করাও সেরকম। যদি এই গরুগুলো হাটের ডোগাতে নিয়ে বাদে একদম হাইটে 1 ফুট লম্বা হয়ে যাচ্ছে গরু দেখতে সেই বিগ সাইজ, দাম চাইবে 2,80,000 টাকা। কোথায় 1,70,000 টাকা, 2,80,000 টাকা দাম চাইবে, অনেক ডিফারেন্স। আমার কাছে এই গরুর দাম চাই 2,70,000 টাকা। আপনার থেকেই চাওয়া হয়, কি করবেন আপনি? সেটাই। কিন্তু আমার তো একটা আইডিয়া আছে, যখন করতে করতে একটা নির্দিষ্ট ব্যালেন্সের মধ্যে নিয়ে আসলে কিনছি, তার মানে গরু কিন্তু আমি 1 লক্ষ টাকা কমে কিনছি। এই গরু যে বুঝবে না সে দাম এমনি বেশি বলবে, সেটাই। এইটার দাম চাইছেন 1,68,000 টাকা, এক রেট, 1 টাকাও এখান থেকে কনসিডার করা যাবে না। আচ্ছা, তো এটাও সাইড করে দেন। একটা ছোট এবং একটা বড় গরু আছে, সেটা দেখি। ঠিক আছে। তো এই যে পাশে আপনি বাচ্চা টাইপের একটা গরু নিয়ে আসলেন, এই বাচ্চা সম্পর্কে আমাদের একটু জানাবেন। আসলে এই বাচ্চাটা আপনার মূলত সৌন্দর্যের দিক থেকে আমি মনে করি আমার ব্যক্তিগত মতো কোনো ঘাটতি নেই। বাচ্চা অরিজিনাল জাত এবং সর্বোচ্চ মানের এটা বাচ্চা। আচ্ছা, তো সার্বিক দৃষ্টিকোণ থেকে এটা আসলে পিওর শাহিয়াল ব্রিডের বাচ্চা। শাহিয়াল ব্রিডের অনেকটা নকল ব্রাহ্মা বলা চলে, এটাতে কলার দড়ি ছেড়ে দিলে নকল ব্রাহ্মা হয়ে যায়, ব্রাহ্মা বলা চলে। এর উপর আর ব্রিড আর মাল মেলানো কঠিন। এটার ট্যাগ নাম্বার হচ্ছে 461 নম্বর ট্যাগ। 1,88,000 টাকা একদম নির্ধারণ করা হয়েছে। 1 লক্ষ না, শুধু 88,000 টাকা দাম। সরি বড় গরুর দাম চাইতে এটারও 1 লক্ষ যোগ হয়ে গেছে। গত সপ্তাহে একটা পাইছি, আর এই সপ্তাহে একটা পাইছি। তো ওটাও যে ওটার থেকে এটা কোনো অংশে কম না। এটার আবার চোট বা কম্বল আলাদা এক্সেপশনাল। দেখতে পাচ্ছেন গরুর যে গঠন আছে, আসলে এই গরুগুলো মার্কেটে কখন 1,05,000, 1,10,000, ক্যামেরা একটু কম বেশ করে অ্যাঙ্গেল ঘোরায় ডিগ্রি মেঙ্গি সিস্টেম করে দিলে গরু 1,05,000 হয়ে যায়। কিন্তু আমি যে রেট কিনছি লিগ্যালি সেই রেট ফিক্সড রেট করে দিছি। 88,000 টাকা ফিক্সড রেট, ট্যাগ নাম্বার 461। সবশেষে আপনার একটা বিশাল চমক আছে, চলেন এবার শেষে আপনার শেষ যে চমক এটা আমাদের সামনে নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু জানাবেন। আচ্ছা, এটা মূলত আসলে যে কি গরু এটা আমি নিজেও একটু কনফিউশনে আছি। আচ্ছা, আর যারা কন্টিনিউ যারা এই ইউটিউবের রিসার্চ করেন, যারা অভিজ্ঞ, তাদের কাছে আমি প্রশ্নটা ছুড়ে রাখলাম, আসলে মূলত এর মধ্যে কি ব্রিডটা আছে এর মধ্যে, এইটা আমি জানতে চাই। এটা কমেন্ট বক্সে জানতে চাই যারা স্পেশালি অভিজ্ঞ। আর আমার ব্যক্তিগত অভিমতে গরু মূলত এটা শাহিয়াল গরু, শাহিয়াল, কিন্তু এর সাথে ব্রাহ্মার ব্রিড আছে, ব্রাহ্মার ক্রস আছে। যদি না থাকে তাহলে এই গরু এই অল্প সময়ে অল্প পরিসরে এত হাইট আর এত লম্বা গরু কখনো হতে পারে না। আচ্ছা, কারণ এর বয়স লিগেলি যার কাছ থেকে নেয়া, এর বয়স তার ইয়াতে 22 থেকে 23 মাসের বয়স, 24, 2 বছরের নিচে। কারণ 2 বছর সময়ের মধ্যে গরু তো বিভিন্ন সময় বিভিন্ন গরু কালেকশন করি, এত বড় গরু আমি এখনো কিনতে পারিনি। আচ্ছা, এইটা যত বড় গরু কিনছি, এত বড় গরু কখনো আমি এটা মিলাতে পারিনি। সার্বিক দিক মিলে
গরু 100-তে 100 গরু যখন খরিদ করি, কেনার পরে মিনিমাম 2, 4, 10, 15 জন মানুষ এই গরুর কাছে এসে ভিড় জমায় ফেলছে যে আসলে এটা কি কই ছিল। তো যাক, একজনের কাছে ছিল, তৈরি করছে, বড় করছে। গরুর যে পা, গরুর পায়ের দেখেন গঠন একদম স্ট্রেট, পা কত প্রশস্ত, আর গরু অত্যন্ত শান্ত। আর হাইটের দিকেও গরুর আমি পাশে দাঁড়ালে হয়তো বুঝতে পারবে উচ্চতাটা একটু বেশি। হ্যাঁ, উচ্চতাটা কি কিছু বলিস না আগে, কি পর্যন্ত গেছে। দাঁত মাত্র 2 দাঁত ভাঙছে, একটা ভাঙছে, এখনো ধোয়া নাই, বাদ এখনো দাঁতে ঠিকই ছিল। আচ্ছা, তো সেই দৃষ্টিকোণ থেকে এটা, আর এই গরুটা যখন আমি কিনছি, একে আসলে মার্কেট থেকে এসব গরু মার্কেট অনুযায়ী গরুগুলো কেনা যায় না। কিনতে গেলে মার্কেট থেকে এক্সেস করে বা চড়াও হয়ে কিনতে হয়। এই গরুগুলো কখনো মাংসের দামে বা কখনো ওই লিগেল যে মার্কেট অনুযায়ী এগুলো কেনা বেচা হয় না, কম বেশ করে একটু হয়। তারপরে যে রেটটাই কিনছি, আমার দৃঢ় বিশ্বাস আমি সাশ্রয়ী রেটে কিনছি। আর মূলত টার্গেট দেই এই সাইজের যে বাচ্চাগুলো, ছোট বাচ্চাগুলো 1,30,40 কেনা বেচা হয়, নইলে গরু কারো পক্ষেই সম্ভব না কেনা। তো এই অবস্থার মধ্যে আছে। আর যেহেতু আমি ইতিপূর্বে বলে দিয়েছিলাম যে সবগুলো এক রেট নির্ধারণ হবে, তো এই গরুটার দাম আমি হাইট করে রাখতেছি। কেন রাখতেছি? এইটা গরুটা যখন আমি কিনি, আমি মনে মনে একটা প্ল্যান রাখছি যে কোরবানির যে শেড আছে আমার, 2 মাস পরে তো শেড খালি হয়ে যাবে। আমি এই সাইজের গরু বেছে বেছে যদি 2, 4, 10, 20টা মিলাতে পারি, তাহলে সেখান থেকে একটা ভালো প্রফিট আমি করতে পারবো। নিজেই খামারের খাতায় নাম দেবেন, গরু পালবেন। হ্যাঁ, সেই দৃষ্টিকোণ রেখে, এটা মাথায় রেখে আমি গরুটা কিনছি। যদি আর কেউ যদি এর মাঝখানে যদি শুভাকাঙ্ক্ষী যদি কেউ থাকে, নিলে নিতে পারে, নইলে গরুটা থেকে যাবে। আর এখানে রাখার একটা সেটা হচ্ছে যে রাখতে পারি না আমরা যারা বিক্রেতা, আমাদের এত পরিচিত জন আর এত মানে ভক্তবিন্দু বন্ধু বান্ধব তৈরি হয়ে গেছে যে একটা কথা আমরা সাথে রাখতে পারি না। আমাদেরকে বলে যদি একটা কথা, সেটা ফিরে দিতে পারি না। মানে যদি 50,000 লসে চলে যায়, যদিও চলে যায়, এমন লোকের কিছু আমাদের এত ব্যবহার, আচার আচরণ, মানে আমাদের সাথে যে সম্পর্ক তৈরি হয়ে গেছে, সেখানে দিতে হয়, মানে না দিলে সেখানে সামাজিকতার রক্ষা করা হয় না, বা নিজেকে স্বার্থপর সেলফিশ টাইপের মনে হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে দেখা যাক কি হয়, যদি হয় থাকবে, না হলে রেখে দেবো। গরুটা যে দামে কিনা সেটাও সে সিস্টেমেও বলে দেবো আমি, যদি সে জানতে চায় আবার এই করতে চাই, সেভাবে করে দেবো। যে কয় টাকা লাভ নেবো তার কাছ থেকে বলে দেবো আমি। এই ছিল আপনার কালেকশন, যেগুলো দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। তো প্রতি পর্বের ন্যায় পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। দর্শকদের উদ্দেশ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে, এখন তো যারা মৌসুমি ব্যবসায়ী ছাড়া তো এখন গরু আর মোটা তাজা করানো সম্ভব না। সামনের বছরের জন্য যারা গরু ধরবেন, কেউ হয়তো প্রবাসী আছেন বা দেশে আছেন, বা বড় বড় বিগ খামারি যারা আছেন, সবার উদ্দেশ্যে আমি বলবো, কারণ আমি কিন্তু জ্ঞানদাতাও না, পণ্ডিত না। এখন যারা 10টা গরু বা 20টা গরুর যারা পরিকল্পনা করছেন শেড তৈরি করে, ছোট গরু যদি এক্সেপশনাল হয় সেটা আলাদা হিসাব, 2 বছর ইয়ারের জন্য। আর যারা অ্যাকুরেটলি বর্ষসেরা এলাকা সেরা গরু পরিকল্পনা করার তৈরি যারা করছেন, বড় গরু যারা বিক্রি করছে, এর মধ্যে যে কি মজা আছে তারা শুধু জানে, আর কেউ বলতে পারবে না। ছোট গরু খাওয়ায় দেওয়ায় 20,000 টাকা লাভ, আর বড় গরু লাভ করা হয় আনলিমিটেড, লটারির মতো লেগে গেলে অনেক টাকা লাভ হয়। ঈদের সময় যারা তৈরি করে এই সাইজের গরু, 1 দিন 2 দিন 2 মাস সময় নিয়ে 1টা 2টা করে গোছায় যদি 5টা গোছাতে পারেন, আপনাকে 20টার ফিডব্যাক দেবে। এই 5টায় 20টার প্রফিট দিয়ে যাবে। আর যারা গত পর্বেও বলছি, যারা সংগ্রহ করবেন, হয়তো দাঁত হয়নি বা দাঁত হয়েছে, এই স্টাইপের, যেমন এই সপ্তাহে কিছু গরু আমার এখানে আছে পরবর্তী বছরের জন্য, এবছরও চলবে, পরবর্তী বছরের জন্য যে রেট আছে, এই স্টাইপের গরুগুলো নিজেরা লালন পালন করবেন। লালন পালন করলে ছোট বাচ্চার থেকে এগুলোতে আপনাদের প্রফিট বেশি আসবে। কেন আসবে? কারণ ছোট বাচ্চা দেখেন, আপনারা যারা ইতিপূর্বে যারা ছোট বাচ্চা 1 বছর আগে যারা কিনছেন, তারা আপনারা জরিপ মেলান আজকে আমার কথার সাথে, যারা ছোট বাচ্চা 80, 85, 90 যারা কিনছেন আজ থেকে 7-8 মাস আগে, এখন এইগুলো কেমন হয়েছে, আর এইগুলো যদি আপনি বিক্রি করতে যান তাহলে আপনার কয় টাকা আসবে। আর যারা বড় কিনছেন আর এখন বিক্রি করলে 2 টাকা হোক, তার সামনে এখন প্রফিট আছে এবং লটারি আছে সামনে, লটারির মতো আছে। হ্যাঁ, যদি ক্রাইসিস হয়, তো সেই দৃষ্টিকোণ থেকে সবাই মাথায় রেখে কাজ করে যাবেন। আর গরুর যে খাদ্যের যে রেশনিং থাকে বা খাদ্যের যে চাহিদা থাকে, সেটা যেহেতু আমরা একটা
ফর্মুলা নিজে আমি ব্যক্তিগতভাবে বা আমাদের এখানে ভেটেরিনারি সার্জন যে আছে বা আমরা যেহেতু এলাকায় গরুর খাদ্য বা গরুতে প্রসিদ্ধ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা একটা রেশন তৈরি করব। সেই রেশন যদি যে একটু প্রথমে যে বলে দিলাম ভাই বিরাদার সব রেশনগুলো একটা কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করে দেব, এখান থেকে করে নিতে পারবেন। সেটাই তো। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, আর আপনার কষ্ট করে কালেকশন করা গরুগুলো দেখানোর জন্য, আর ন্যায্য মূল্য সেটা নিয়ে কাজ করার জন্য। তো ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।